হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস আমরা কিন্তু প্রত্যেকটা দিনের মতো আজকে একটু অসাধারণ চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আজকের চ্যালেঞ্জটা কিন্তু আসলেই খুবই অসাধারণ। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে শুধুমাত্র উডপিকারের চ্যালেঞ্জ। তো গাইস আমরা উডপিকার দিয়ে খেলে ফেলেছি পুরো একটা র্যাঙ্ক ম্যাচ, তাও কি গাইস আমি এদিকে থাকা অবস্থায়। তো গাইস আমি বলতে চাই গাইস এটা হচ্ছে শুধুমাত্র ইন্টু ভিডিও। তো গাইস এটা আজকে খেলার মাঝখানে আর কি অনেকগুলো আমাদের ম্যাচ খেলতে হয়েছে। তো গাইস সেগুলো ভিডিও তোমরা দেখতে পারবে আর কি ভিডিওর পরে। তো গাইস আর কথা বলা মানে চলো ভিডিওতে ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ আমরা উডপিকারের চ্যালেঞ্জ করার জন্য নেমে গেল পিকের ভাঙ্গা করে এই পিছনের সাইডটাতে। তো গাইজ আমাদের কিন্তু ভেন্ডিং মেশিনে আর কি 100 কয়েনের বিনিময়ে কিন্তু গাইজ উডপিকার গানটা পাওয়া যায়। আর গাইজ আমি কিন্তু এখানে ইউএমপি নিয়ে নিয়েছি। তো গাইজ এখন বলতে পারো যে উডপিকারের চ্যালেঞ্জ করতে নিয়ে আমি ইউএমপি নিয়েছি। গাইজ এটা কিন্তু হুদাই উঠে যায়। তো গাইজ এই জন্য আর কি আগে 1-2টা গান নিয়ে রাখলাম যাতে অন্য কোনো গান না ওঠে, কারণ গাইজ প্রত্যেকবার ফালানো আর ওঠানো কিন্তু অনেক কষ্টের। তো গাইজ আমরা যে ম্যাচটি খেলতেছি গাইজ এটা মেবি গাইজ 18 বা 19তম ম্যাচ, কারণ গাইজ এর আগে প্রায় প্রচুর ম্যাচ খেলছি গাইজ, কিন্তু গাইজ এই ম্যাচটাতে ইনশাল্লাহ আমরা ইয়া করার ট্রাই করবো। তো গাইজ আমার কাছে কিন্তু অলরেডি 100 টোকেন চলে এসেছে। তো গাইজ আমরা কিন্তু এটা দিয়ে ওই যে সামনে ভেন্ডিং মেশিন আছে। আর গাইজ আমি আগে এই এসএমজি আমার গানগুলো ফেলে দিয়েছি। এই 100 টোকেন দিয়ে কিন্তু গাইজ এখন আমরা একটা উডপিকার নিয়ে নিতে পারবো। তো গাইজ আমরা কিন্তু এখানে দেখা যাক আর কোনো কয়েন। আরে চান্দু এনিমি আছে, দূর ভাই, এখানে থাকা যাবে না। গাইজ আমরা এখানে আর কিনবো না, কারণ গাইজ এর আগে প্রত্যেকটা ম্যাচে গাইজ আমি বিমা শক্তিতে নেমেছি, কারণ গাইজ ওখানে মাঝে মাঝে আর কি 100-200 করে টোকেন অনেক ভালো মতোই পাওয়া যায়। তো গাইজ তার জন্য আর কি প্রত্যেকটা ম্যাচে কিনতে পারতাম, কিন্তু গাইজ কেনার পরপরই কিন্তু মরে যেতাম, কারণ গাইজ কেনার টাইমে এসে এনিমি ওয়ান ট্যাপ মেরে দিত। তো গাইজ এটা বড় কথা না, বড় কথা হচ্ছে 100 টোকেন আমার হাতে এখনও আছে। তো গাইজ আমরা কিন্তু একটা উডপিকার নিয়ে নেবো এইটা দিয়ে। আর গাইজ আমরা এইখান থেকে চলে যাবো সামনের দিকে। তো গাইজ দেখা যায় আমার কাছে আর কোনো কয়েন পাওয়া যায় না, কারণ গাইজ আমাদের মেইন কিন্তু 2টা চ্যালেঞ্জ করতে যাচ্ছি উডপিকারে। তো গাইজ এখানে 2টা একটা বড় ফ্যাক্ট না আর কি, যে কটা পাই। তো গাইজ একটা রিলোড চলে আসলে কিন্তু আমরা আরেকটা দিয়ে আত্মরক্ষা করতে পারবো। তো গাইজ এর জন্য আমাদের 2টা থাকা অনেক বেটার। তো গাইজ আমরা দেখতে দেখতে কিন্তু পুচিনোকে এসে তার আগে এই গানটা ফেলে নিই চন্দ্র করে যাই। আরে পরে না কেন, হ্যাঁ গাইজ পড়ে গেছে। তো গাইজ আমরা কিন্তু দেখতে দেখতে এই পুচিনোকে এসে গাইজ অলরেডি 2টাই উডপিকার পেয়ে গেছি। এটা বড় কথা না, বড় কথা চন্দ্র সামনে এনিমি চন্দ্র আমি তোমার দেখে ফেলেছি গাইজ। ওই যে গ্লোয়ালের পিছনে না, সরি হ্যাঁ গ্লোয়ালের পিছনে থেকে এখন চলে গেছে। আরে চন্দ্র আচ্ছা যাক গাইজ আমার টিমমেটও আছে, আমিও আছি। তো দেখা যাক গাইজ কিলটা কার ভাগ্যের চোটে। চন্দ্র আসো, খেলা হবে আজকে। তো গাইজ আমাদের কাছে কিন্তু 2টো উঠতে। আরে চন্দ্র তারা 1 ড্যামেজ 2 ড্যামেজ 3 ড্যামেজ 4, আরে মরে না কেন, আরে আরেকটা আছে। আর গাইজ এত ড্যামেজ লাগলো কেন? ও ভাই এই ছাদের তো আবার কোন পাগলা মির্জাবরে করে রে, এটাই তো ঠিক না গাইজ। আর তারাও আগে কিলটারে ক্লিয়ার করে দিই। তো আমাদের কাছে কিন্তু এখন 400 টোকেন চলে আসে। আর গাইজ আমাদের কিন্তু এমন লাগবে, আমরা এখান থেকে একটু ভালো মতো এমন নিয়ে নিই। তো গাইজ আমাদের এমন হয়ে গেছে। তো গাইজ আমরা এখান থেকে এখন একটু দূরে সরে যাবো, যাতে একটু লং গাইজ আমরা চ্যালেঞ্জটাই করেছি লং রেঞ্জে। তো গাইজ আমরা ভিডিও দেখে ফেলেছি এনিমি কোথায় আছে। তো গাইজ আমরা এখানে একটু ফিস গ্রেনেড, আরে গাইজ ফিস গ্রেনেডে নিজের ড্যামেজ দিয়ে দিলাম। তো গাইজ এটা ভুল বসে তো হয়ে গেছে। তো আরে চান্দু তুমি তো বহুত ভালো খেলোয়াড়। এই চান্দু আমার কিন্তু এনিমি কিল করেছে। তো গাইজ আমরা এখন যাবো তাকে লুট করতে। চান্দু অলরেডি কিন্তু আমাদের একটা ডুও ক্লিয়ার করা হয়ে গেছে। তো গাইজ দেখতে দেখতে কিন্তু আমার একটা আর ওর একটা কিল হয়ে গেছে। তো গাইজ আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে এখন মোটামুটি গাইজ চলে। 2টা গ্লোয়াল আছে, 2টা উডপিকার আছে, আর কিন্তু কিছু লাগে না কিন্তু। তো গাইজ তারপরে কিন্তু আর কি আর একটু বেশি গ্লোয়াল থাকলে বেরোতে। আর চন্দনধারী 2টি কিনা গাইজ আমার ভেস্টটা লাগবে, ভেস্ট নাই, ভেস্ট উঠে গেছে। হ্যাঁ কিন্তু ভেস্ট কিন্তু উঠে গেছে। আচ্ছা যাক আমরা এখন এখানে আর থাকবো না, আমরা কিন্তু এখন চলে যাবো পিকের দিকে। দাঁড়াচ্ছে সামনেই নিবি, দাঁড়াও চন্দ্র এড করে আসে। আরে বোকারে কিরে হেডশট লাগলো না। আচ্ছা যাক গাইজ কিন্তু নক হয়ে গেছে। তো চান্দু আমাদের কিন্তু দেখতে দেখতে অলরেডি আমাদের না সরি গাইজ আমার কিন্তু দেখতে দেখতে অলরেডি 2টা কিল হয়ে গেছে। দাঁড়াও চন্দ্র একটু লাল দিন চন্দু। আচ্ছা তো লল দেওয়াটা বলে না তার জন্য সরি গাইজ, কারণ জানি না গেছে কিন্তু তাও ভুল হয় না। চন্দ্র এর কাছে গ্লোয়াল আছে। তো গাইজ আমরা গ্লোয়ালটা নিয়ে নেবো।
সুপার মেটিটা নিয়ে নেবো। আরে উডপিকারটা নেমে গেছে গাইস, উডপিকারটা নেওয়া হয়ে গেছে। 5টা গ্লোয়াল পেয়েছি, 5টা গ্লোয়াল হয়ে গেছে অলরেডি আমাদের। আরে 5টা গ্লোয়াল হয়নি গাইস, 2টা কিলো হয়ে গেছে, 5টা গ্লোয়াল আমাদের গেছে। তো গাইস আমরা এখন এই গাড়িটা নেবে। চেঞ্জ এদিকে এসো, চেঞ্জরে এদিকে এসো আমার সাথে। আমরা এখন এই গাড়িটা নেব, দেন কিন্তু আমরা পিকের দিকে উঠে যাবো। চেঞ্জ জলদি আসো, আসো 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 একসাথে না বসো, এই ঠিক আছে। তো গাইস আমরা এখন পিকের দিকে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। তো গাইস পথে যদি নিয়ে এনিমি পরে আমরা কিন্তু গাইস তাকে ছু করে উড়িয়ে দেবো। তো গাইস সামনে কিন্তু একটা ড্রপ পড়ে আছে। আমরা আরে গাড়ি থেমে গেল কেন? সামনে কিন্তু একটা গাড়ি ড্রপ পড়ে আছে, সরি ড্রপ পড়ে আছে। হ্যাঁ তো গাইস আমরা এই ড্রপটা একটু লোড করবো, দেখা যায় কি লাগে। আচ্ছা একটা লস প্লেট পেলাম। আর চান্দু গাড়িতে উঠো আবারও। আরে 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 কি রে ভাই, অটোমেটিক গাড়ি চলতেছে ভাই। এইটা কি ভাই, এটা করলো নাকি ভাই? এটা কি আসছিল চান্দু, তোমরা দেখছো কি আসছিল এটা গাইস? মানে গাড়িতে উঠলাম আর গাড়ি অটোমেটিক চলা শুরু হয়ে গেছে, এটা কোনো কথা ভাই? যাই হোক গাইস আমরা কিন্তু পিকে অলরেডি চলে এসেছে। এবং আরে যাই হোক গাইস এটা বড় কথা না, বড় কথা গাইস সামনের দিকে এনিমি থাকতে পারে, এনিমি না। তো গাইস আমরা কিন্তু দেখতে দেখতে 2টাই কিল করে ফেলেছি। এবং গাইস আমাদের কিন্তু লক্ষ্য হচ্ছে এই ম্যাচটা বুইয়া করার। তো গাইস দেখা যাক আমরা বুইয়া করতে পারি না। আর গাইস এইসব আলতু ফালতু গাছ কইতে উঠে যাবে। তো গাইস আমরা কিন্তু আবারও ফেলে দিলাম এইসব আলতু ফালতু করতে গিয়ে নিয়েছে। কেউ আসো না নাই। তো গাইস আমরা এখানে বেশি করে থাকবো না এবং এখান থেকে নেমে যাবো ঠুস করে। তো গাইস আমরা কিন্তু এখন চলে যাবো বিমা শক্তি। আরে এনিমি আছে কই চেন্দ্র, এনিমি দেখাও তো, আমি একটু কিল করি। তো গাইস দেখা যাক আমাদের এই কিলটা ভাগ্যে জোটে কিনা। তো গাইস আমরা কিন্তু এখনো কিন্তু কোনো এনিমিকে দেখতে পারলাম না। চন্দ্র কই, চন্দ্র এনিমি কই? ধর একটা বাইকের আয় তো। আরে ভাই রেড ক্রিমিনাল লাও চন্দ্র, তুমি শুনে খাও ভাই মর। এই তো ঠিক আছে চন্দ্র, আরেকটা এর জন্য ড্যামেজ হয় 2টি না 4। গাইস আমরা কিন্তু 2টা স্কোয়াড দিয়ে কিন্তু দেখতে দেখতে শেষ করে আলাম। আরে ভাই একটু লেগে দূর, এটা কোনো কথা? যাই গাইস আমরা এই জায়গাতে কিন্তু ভালো ভালো লুট করে দেখি গ্যাস গ্লোয়াল টল পাওয়া যায় কিনা। তো গাইস আরেকটা লুট বস করে জানি। এই তো তোমার কাছে মনে হয় গ্লোয়াল টল জলদি। ও ভাই এনিমি সামনে দূর আছো, এদিকতে ভাগো রে চাচা, তুমিও ভাগো, জলদি ভাগো এদিকতে। গাইস আমার একটা উডপিকার তাকে দিয়ে দেবো। চান্দু উপরে আসো, হ্যাঁ চান্দু উপরে আসো। এই নাও একটা উডপিকার এমো, কতগুলো আর গ্লোয়াল নাও চান্দু। হ্যাঁ বইরা বইরা গ্লোয়াল নাও। গ্লোয়াল দেওয়া হয়ে গেছে। আর গাইস তারা একটা মিটকে দিয়ে দিই, তারা আরও একটু গ্লোয়াল দিয়ে দেয়, একটা সুপার মিটি দিয়ে দিই। গাইস কিন্তু তাদের কিন্তু দেওয়া হয়ে গেছে। তো গাইস এখন চান্দু বেরোবে আর একটা ঠুয়া। আর দূর হচ্ছে একটু দেরি হয়ে গেছে। তো গাইস একটু দেরির কারণে কিন্তু তাকে আর ঠুয়াটা মারতে পারলাম না। তো গেছে আমি কই নিচে আসে মনে হয় গেছে, ওর নাম দিয়ে কিন্তু মাইটটা খাবো। কারণ গাছ আমি কিন্তু শুধুমাত্র উডপিকার দিয়ে দিয়েছি। আর গাছ আমার কাছে যেহেতু টোকেন আছে, আমি আর একটা উডপিকার নিয়ে কিনে নিয়ে চলে আসি। তো গাছ তাহলে কিন্তু বেটার হয়। তো গাছ একটা সুপার মিটার একটা উডপিকার কেনা হয়ে গেছে। তো গাছ আমরা এখন চলে যাবো জোন দিকে। চান্দু ছেলেবেলে কিন্তু কাটা শুরু হয়ে যাবে এক্ষুনি। গাছ উই কিন্তু মারতে আসে, এনিমি দাও না ভাই যাও। গাছ চান্দু কিন্তু আরেক চান্দুরে মেরে দিছে। তো গাছ অলরেডি কিন্তু আমার দেখতে দেখতে আমার 4টা কিল কবে করলাম ভাই? ও হ্যাঁ 2টা ডুয়োরে মারলাম আর প্রথমে নেমে 2টা। ঠিক আছে চান্দু আমরা এখান থেকে কিছু লুট করবো। গাইস অলরেডি আমার কাছে 21টা গ্লোয়াল আছে। আর কয়টা লাগবে? যে কয়টা আছে ভাই সব কতগুলো। গাইস আমরা সব গ্লোয়াল নিয়ে নেবো। আরে চান্দু এমন করো, এমন লাগবে না আমার। চান্দু আমরা সবগুলো গ্লোয়াল নিয়ে নেবো। আরে ওট রে চান্দু, ওট না রে। ও ভাই ড্যামেজ কিন্তু সে লেভেল দিয়েছে। আমার উডপিকার কই? এই মারে কেটা ভাই সাহেব, একটা বটের হাতে বললাম। এটা কিন্তু কথা, মাত্র টপকাইলো ভাই আর আমি মরে গেলাম। এই চাপতে যাও তুমি আবার, এই যা ম্যাচে নিছিস। তো গাইজ এই কিন্তু ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো গাইজ এই চ্যালেঞ্জটা হয়তো পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, কিন্তু গাইজ অনেকগুলো ম্যাচ খেলেছি যার জন্য টায়ার্ড, তার জন্য আর কি না পারতে গাইজ এই ভিডিওটা আপলোড করতে হয়েছে। তো গাইজ আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে। তো গাইজ আজকের মধ্যে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।